আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ওয়েলকাম মাই অ্যানাদার ভিডিও। আজ আমরা যাচ্ছি মঠিয়া মসজিদ বরিশাল। তো বিকালবেলা সন্ধ্যার পূর্ব মুহূর্তে বৃষ্টিময় দিন, খুব সুন্দর একটি বিকাল, খুব ভালোই লাগছে। চারদিকে সবুজের সমারোহ, তার মাঝখান দিয়ে রাস্তা বয়ে গেছে, মানে এক কথায় খুবই ভালো লাগছে। আসলে প্রকৃতির মাঝে ঘুরতে ভালোই লাগে। আমি এই মুহূর্তে ভিডিও করতেছি DJI OSMO Action 4 1080 60 fps-এ। আমি আমার হেলমেটের সাথে DJI OSMO Action 4টিকে সেট আপ করে নিয়েছি। তো খুব ভালোই লাগতেছে, মানে গ্রামের যে পরিবেশটা বিকালবেলা আসলে খুব ভালো লাগতেছে। গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, ঠান্ডা আবহাওয়া, সব মিলিয়ে সুন্দর এক জার্নি। আমার বরিশাল বিভাগীয় শহরকে বেশি বেশি এক্সপ্লোর করা এই মুহূর্তে আসলে আমার প্রধান টার্গেট। আমাদের বরিশাল বিভাগীয় শহরকে এবং এর আশেপাশের জেলাগুলোর যে দর্শনীয় স্থান বা সৌন্দর্যময়, এগুলো আসলে অন্য বিভাগের কাছে, অন্য জেলার কাছে তুলে ধরা এই মুহূর্তে আমি প্রধান টার্গেট হিসেবে নিয়েছি। আসলে আমার কাছে ভালো লাগে ভিডিও করা, আসলে আমার শখ। আসলে ভিডিও করা বা দর্শকদের সামনে তুলে ধরা আমার কাছে খুব ভালো লাগে। আপনাদের কাছে মোটো ব্লগ কেমন লাগে? আর পাশাপাশি আমি মোটো ব্লগের পাশাপাশি আমি ইদানিং ড্রোন আপনাদের ভিডিও উপহার দিচ্ছি ড্রোনের মাধ্যমে। আসলে আকাশ থেকে আমাদের আল্লাহর এই প্রকৃতি, এই জমিনটা কত সুন্দর দেখা যায়, সেটাও আসলে আপনাদের সামনে তুলে ধরছি। আসলে আমার এই ক্ষুদ্র প্রয়াস। তো বরিশাল বিভাগের সবগুলো জেলায় ঘুরে ঘুরে দেখবো এবং সৌন্দর্যময় জায়গাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। ধীরে ধীরে অন্য জেলাগুলো চলে যাব। তো এই মুহূর্তে আসলে বৃষ্টি নেমেছে, দেখা যাচ্ছে আমার ক্যামেরা লেন্সে বৃষ্টির যে সিমটম সেটা বোঝা যাচ্ছে। আসলে বৃষ্টি তো গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, জানি না এই মুহূর্তে ভিজে যেতে হবে নাকি কোথাও দাঁড়ানোর মতো জায়গা পাবো। বৃষ্টির সময় ভালোই লাগে, তবে বেশি বৃষ্টি হলে আবার একটা সমস্যা। তো আমার DJI OSMO Action 4 এটা ওয়াটারপ্রুফ ক্যামেরা, বৃষ্টি পানিতে কোনো সমস্যা হবে না, বাট আমরা তো ভিজে যাব। তো দেখতে থাকুন এবং রাস্তার সৌন্দর্যটা উপভোগ করুন। ভালো লাগলে ফলো দিয়ে পাশে থাকুন অ্যান্ড ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আহমদুল্লাহ শেহজাদ মিয়া আমার ফেসবুক পেজ অ্যান্ড ইউটিউব চ্যানেল SSC ইউটিউবার, সঙ্গেই থাকুন। দেখা যাচ্ছে মাদ্রাসার ছাত্ররা সারিবদ্ধভাবে আসরের নামাজ আদায় করার জন্য মসজিদে যাচ্ছে। আমরাও গঠিয়া মসজিদ গিয়ে আসরের নামাজ আদায় করবো ইনশাল্লাহ। আসলে খুব ভালোই লাগতেছে, রাস্তার দুপাশে সবুজ গাছ, একদম সবুজের সমারোহ, মানে প্রকৃতি আসলে কত যে সুন্দর সেটা আসলে আপনি আপনার ঘর থেকে বের না হলে আপনি এটা উপভোগ করতে পারবেন না। আমরা যতই ব্যস্ত থাকি না কেন, মাঝে মাঝে আপনি ঘুরতে বের হবেন। ঘুরতে বের হলে শরীর মন উভয় ভালো থাকে, যেটা শরীরের জন্য অনেক ভালো। আমরা এই মুহূর্তে অবস্থান করছি বরিশালের অন্যতম একটি সুন্দর জায়গা দুর্গাসাগর বরিশাল। দুর্গাসাগর বরিশাল আজকের হাতে সময় নিয়ে অন্য সময় ঘুরতে আসবো এবং ড্রোন ভিউর মাধ্যমে এই সৌন্দর্যটা আপনাদের সামনে তুলে ধরবো। বাইকারদের উদ্দেশ্যে একটি কথাই বলা, সবসময় যেখানে মোড় থাকবে, মানে ইউটার্ন বা মোড়, এখানে সবসময় বাইক স্লো গতিতে চালাতে হবে, কারণ যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে। আপনি যতই সাবধান হন না কেন, বিপরীত পক্ষে যে 3 হুইলার যে গাড়িগুলো বা মাহেন্দ্র আলফার কথা বলছি, এগুলো কিন্তু আসলে ওরা বেপরোয়াভাবে গাড়ি চালায়, যার কারণে অহরহ দুর্ঘটনা ঘটছে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না।